হঠাৎ করেই চোখ বন্ধ করে আল্লাহকে বলুন, ইয়া রব, আমি আপনাকে ভীষণ ভালোবাসি, নিশ্চয়ই আপনিও আমাকে ভালোবাসেন। আপনাকে ভালোবাসি মুখে ঠিকই বলি, কিন্তু কাজে কর্মে প্রকাশ করতে পারি না। কিন্তু এটা সত্য, এক ইলাহা মানে আমি আপনাকেই বুঝি। আমি জানি আমার এত নিকৃষ্ট কর্মের পরও আপনি আমাকে ভালোবাসেন, তাও আমার দরজা খোলা রেখেছে। আমি জানি আপনি আমাকে ভালোবাসেন বলে এখনো নিয়ামত দিয়ে যাচ্ছেন। হে আল্লাহ,